গাইজ আমরা আবার চলে এসেছি আরেকটা খাবারের রিভিউ দিতে। আজকে আমাদের খানা খাজানা দিন, কারণ আজকে হলো নববর্ষ। সবাইকে শুভ নববর্ষ আমি বলতে ভুলে গেছিলাম। তো আমরা হচ্ছে দাদা বৌদি থেকে চিকেন রেশমি কাবাব অর্ডার করেছিলাম। চিকেন রেশমি কাবাব অর্ডার করেছিলাম 6 পিস, যেটা আমাদের ডিসকাউন্ট দিয়ে পড়েছে 160, 159 অ্যাকচুয়ালি, কিন্তু আমি এমনি রাউন্ড আপ করে 160 বললাম। তো এবার আমরা দেখে নিই যে আমাদেরকে কিরকম দিয়েছে। তো এটা হচ্ছে দাদা বৌদি দেখতে আমার খুব নস্টালজিক নস্টালজিক ফিলিং আসে। আমি জানি না কেন, আমার খুবই পছন্দ দাদা বৌদি, আমি জানি না কেন, কিন্তু আমার পছন্দ। আমরা খুলতে রেডি হয়ে গেছি। দেখা যাচ্ছে? ভিডিও হয়ে গেছে গাইস, দেখা যাক মানে সবই আছে, এবার দেখা যাক কিরকম খেতে হবে এটা। তো এবার আমরা খুলছি এক এক করে ডিব্বা। এর মধ্যে গেছে সস ফস থাকে। ইয়েস, ইয়া এগেইন রায়তা। রায়তার সাথে হচ্ছে সালাদ সালাদ। আমি ভুলে গেছি, গন্ধ হচ্ছে খুব স্ট্রং। And this is the green chutney that we all want or crave for. আমি একটা পিস নিয়ে নিয়েছি। দিদি বলছে নাকি খুবই ভালো খেতে। আমি গ্রিন চাটনি দিয়ে খাচ্ছি, দিদি রায়তা দিয়ে খেয়েছে। ভালো হয়েছে। পুরো তাওয়ার ইয়েটা আসছে। রায়তা দিয়ে দিচ্ছি। Which one better? রায়তা আর গ্রিন চাটনি? গ্রিন চাটনিটা ভালো লাগছে খেতে। রায়তা। ইন্ডিড দাদা বৌদি।